প্রতিটা মানুষই অভিনয় করে, কেউ নিজে ভালো থাকার জন্য, আবার কেউ অন্যকে ভালো রাখার জন্য। কারো সাথে কথা বলতে চাওয়ার প্রচণ্ড ইচ্ছে থাকা সত্ত্বেও যদি তার সাথে কথা বললে সে বিরক্ত হয়, তবে তাকে বিরক্ত না করাই ভালো। সবার পছন্দ ভালো লাগা তো আর এক নয়, তুমি যাকে আপন ভাবছো সে হয়তো তোমাকে মনে রাখে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কিছু মানুষ সহজে প্রেমে পড়ে না, কিন্তু একবার কাউকে ভালোবেসে ফেললে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলেও থাকতে পারে না। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম, খারাপ সময় ঠিকই একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। ভুলে যেতে পারলেই ভালো, যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। প্রেম মানুষকে অভিনয় করতে শেখায়, কথা গোপন করতে শেখায়, দুঃখ সহ্য করতে শেখায়। যার সাথে তোমাকে ভেবেচিন্তে কথা বলতে হয় সে কিন্তু তোমার আপন নয়। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়াও ভালো, তবে নিজেকে বিলিয়ে দেওয়া ভালো না। আমাদের জীবনের অধিকাংশটাই আমরা ভুল মানুষকে ভালোবেসে কাটিয়ে দিই। প্রশ্ন যখন অনেকগুলো, সবটার উত্তর তো দেওয়া যায় না। ভুলটা শুধু আমারই থাক, কাউকে দোষী করতে চাই না। দিনের ব্যস্ততা যেমন মানুষকে অনেক কিছু ভুলিয়ে দেয়, তেমনি রাতের নির্জনতা আবার অনেক কিছু মনে করিয়ে দেয়। লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না, যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যেস হয়ে যায়। মানুষ চাইলে যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। মনের সাথে শরীরের এক অদ্ভুত সম্পর্ক, মন ভালো না থাকলে শরীর চলতে চায় না। অভিনয় করতে পারিনি তাই আজ ভালোবাসার কাছে হেরে গেছি। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি।